হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল আমার রান্নাঘর। আজকের রেসিপি বোনলেস চিকেন কারি। এর জন্য যে উপকরণগুলি লাগবে সেগুলি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথমে বোনলেস চিকেনের পিসগুলোকে ম্যারিনেট করতে হবে। তার জন্য সামান্য পরিমাণ নুন, গোলমরিচ গুঁড়ো, টক দই, আদা এবং রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে পাউডার, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা এবং সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখতে থাকুন। ম্যারিনেশন হয়ে গেলে এটিকে আপনারা কভার করে 30 মিনিট থেকে 1 ঘন্টা মতো রেখে দিন ফ্রিজে। এবার একটি প্যান গরম করে তার মধ্যে সাদা তেল দিন। তেল গরম হয়ে গেলে ফ্রিজ থেকে ম্যারিনেট করা চিকেন বের করে নিন এবং চিকেনগুলিকে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকুন যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার একটি অন্য পাত্রে তুলে রেখে দিন। এবার ওই প্যানের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিন এবং এলাচ, দারচিনি ও লবঙ্গ ফোড়ন দিন। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে কুচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ভাজতে থাকুন। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে এলে এবার তার মধ্যে আদা বাটা এবং রসুন বাটা যোগ করুন। সমস্ত মশলা ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণ জল অ্যাড করুন এবং মশলাগুলি ভালো করে কষাতে থাকুন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার তার মধ্যে টমেটো পিউরি অ্যাড করুন এবং টমেটোটাকেও ভালোভাবে কষাতে থাকুন। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা দিয়ে আবার বেশ কিছুক্ষণ সমস্ত মশলা মিশিয়ে কষাতে থাকুন। সমস্ত মশলা ভালোভাবে কষে এলে এবং তেল ছেড়ে দিলে এবার জল অ্যাড করুন এবং ফুটতে দিন। ঝোল ফুটে এলে এবার ভেজে রাখা মাংসগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দিন এবং ভালোভাবে মিশিয়ে আরও 5 মিনিট মতো ফুটতে দিন। চিকেন ভালোভাবে ঝোলের সাথে মিশে গেলে এবার ওভেনের আঁচ কমিয়ে দিয়ে ফ্রেশ ক্রিম অ্যাড করুন। এবার এর মধ্যে রোস্ট করে রাখা মেথি পাতা দিয়ে দিন এবং ভালোভাবে মিশিয়ে নিন। আপনার রেস্টুরেন্ট স্টাইল বোনলেস চিকেন কারি একদম রেডি। গার্নিশিং এর জন্য উপর থেকে সামান্য ক্রিম ছড়িয়ে দিতে পারেন এবং ধনেপাতা কুচি দিয়ে গরম গরম পরিবেশন করুন বোনলেস চিকেন কারি। এটি রুটি পরোটার সঙ্গে তো ভালো তো লাগবেই, এছাড়া ফ্রাইড রাইস বা ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন। করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।